আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদেরকে দেখছেন এবং আমাদের কথা যারা শুনছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ডেইরি ফার্ম থেকে। আজ 5 জানুয়ারি রোজ শুক্রবার 2024। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই মৃত্তিকা ডেইরি ফার্মের যিনি মালিক জনাব আব্দুল কাদের ভাই বেশ কিছু সংখ্যক স্পেশাল গরু সংগ্রহ করেছেন। তার মধ্যে থেকে আমরা আপনাদেরকে স্পেশালি 5টা গরু দেখাবো। তো আসুন কোন গরুগুলো কাদের ভাই আজকে দেখাবেন সেগুলো দেখাই এবং দাম দর জাত নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম কাদের ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? এই আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আজকে একদম বিগ সাইজের একটা গরু নিয়ে আসছেন। শুরুতে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত বিশাল বডির এই গরুটা দিয়ে আমরা আজকের কথা শুরু করতে চাই। জি, আজকে আমরা গরু দেখাবো সব স্পেশাল শাহিয়াল গরু জি, এবং ব্রাহ্মার ক্রস কিসিস টাইপের গরু দেখাবো। আর শুরুতে যে গরুটা দেখানো হচ্ছে এটা মূলত একটা শাহিয়াল, আপনার অনেক বিগ বডির একটা গরু। দাঁত আপনার 4টা, 2 দাঁত থেকে রিসেন্ট 4 দাঁত পড়ছে। একদম হাতি সমতুল্য দানব আকৃতির গরু। বড় গরুর মধ্যে বড় গরুর রূপরেখার মধ্যে যে সংখ্যাগুলো থাকে তার মধ্যে এটা একটা অন্যতম গরু এটা, এবং অনেক সাইজে অনেক বড় এবং অত্যন্ত জাত সম্পন্ন একটা গরু। আর এগুলো হচ্ছে স্পেশাল গরু এক কথা। জি, এটার আপনার ট্যাগ নাম্বার 3,40,000। আর বড় যে গরুগুলো আছে এর দাম এটা আলোচনায় থাকবে। এটা আচ্ছা 340 নাম্বার ট্যাগের গরুটা দাম আলোচনায়। জাত শাহিয়াল, অত্যন্ত কোয়ালিটিফুল এবং জাত সম্পন্ন গরু, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। জি, ঠিক আছে কাদের ভাই, আমরা শুরুর যে গরুটা দেখলাম একদম আসলে খুবই জাতমান সম্পন্ন এবং অত্যন্ত বিগ বডির একটা গরু। আর এই যে গরুটা যেহেতু বয়স্ক, মোটামুটি 4 দাঁত হয়েছে এখন, নিঃসন্দেহে এই গরুর কিন্তু মাংস লাগার একটা সময়, কারণ আমরা যারা অভিজ্ঞ খামারি তাদের কাছ থেকে এরকম ধরনের বক্তব্য কিন্তু আমরা পেয়েছি। তো নিঃসন্দেহে একটা ভালো গরু। আমরা প্রথম গরুটা দেখালাম, পরবর্তীতে যে আরও সুন্দর সুন্দর বিগ বডির গরু আছে সেইগুলো এখন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমরা দেখাবো। ঠিক আছে, আমরা নেক্সট গরুগুলো দেখান। আর তবে গরু এটা যেটা আছে এর মধ্যে মান আছে, জাতও আছে, গরু আছে একদম কোয়ালিটিতে। গরুর পা থেকে শুরু করে কোনো দিকে কোনো প্রকার খুঁত নেই এবং গরুর খাদ্য চাহিদা সব থেকে বেটার। আর বিশেষ করে এর যে বিশেষ বৈশিষ্ট্য, এর এক্সক্লুসিভ কালারটা আর সামনের দিকদর্শনগুলো অত্যন্ত ভালো। জি, খুবই জাতমান সম্পন্ন গরুটা। আচ্ছা কাদের ভাই, আমরা এই গরুটা নিয়ে যাই ইনশাল্লাহ। কাদের ভাই, এবারে দেখতে পাচ্ছি একদম গাঢ় কালারের একটা বিশাল আকৃতির গরু নিয়ে আসছেন আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে। আমরা এই গরুটার একটু বক্তব্য শুনতে চাই। এটাও আপনার শাহিয়াল, একদম সর্বোচ্চ রেড কালারের শাহিয়াল গরু। 2 দাঁত পড়ছে, একদম খানদানি টাইপের দানব আকৃতির গরু হবে। এর থেকে ভালো গরু হয়, বাট এগুলো অরিজিনালি ভালো গরুর মধ্যে যে প্রথম সারির গরু থাকে এগুলো সেই গরু। এর যে কালার, এর শারীরিক গঠন, বডি ফিটনেস এবং পায়ের যে শেপ, সার্বিক দিক মিলে 100-100। আর দৃষ্টিনন্দন তো রয়ে গেছে মাথার শেপটা। আর এসব গরুর বর্ণনা করার কিছু নেই, যারা চেনে তারা এসব গরুতে আপনার ভোট দিতে হবে এক কথা। অবশ্যই এগুলো হচ্ছে আপনার প্রতীকী গরু, এগুলো অরিজিনাল জাত এবং অরিজিনাল মান। এটারও ট্যাগ নাম্বার 341, আলোচনায় দাম থাকবে এটাও। জি, কেউ চাইলে সরাসরি ফিজিক্যালি চলে আসেন, গরু দেখেন, শারীরিক সুস্থতা দেখেন, গরুর জাতমান সব ঠিক আছে কিনা। যদি থাকে আপনার গরু হয়ে যাবে আশা করি, দরদামে বাঁচবে না। কারণ বাংলাদেশের মধ্যে সব থেকে চিপ রেটে গরু এখানেই বিক্রি হয়, যে যেভাবেই কেনা বলুক। সারা দেশ ভিজিট করে আসবে, 10টা খামার ভিজিট করে আসবে, আসার পরে দরদাম হবে এখানে ইনশাল্লাহ। আমরা ক্রেতা ভাইদেরকে সে আহ্বান জানাই যে আপনারা এই খামারে আসেন। এখানে শুধু এই গরুটাই শুধু নয়, এবং এখানে যা আছে সবগুলোই কিন্তু জাত গরু। প্রত্যেকটা গরুই এখানে মানসম্মত গরু আছে এবং মাঝারি গরুও আছে, আর বিগ আকৃতির গরু তো অবশ্যই আছে।
সব ধরনের ক্রেতারই এখানে গরু আছে বলে আমাদের মনে হয়, কারণ আমরা সব সময় এখানে নতুন নতুন গরু আসছে যাচ্ছে। এখানে একদম গরু সমাহার বলতে পারেন 2024-এর একদম শুরুর থেকেই ক্রেতা ভাইদেরকে আমরা আবারও এই খামারে ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আমরা এই গরুটাও নিয়ে যাব পরবর্তীতে, যে আরও ভালো ভালো গরু আছে, চমক দেখানোর মতো গরু এখানে অনেক আছে। তো আমরা সেগুলোও একটা একটা করে ক্রেতা ভাইদেরকে দেখাই ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা নেক্সট গরুগুলো দেখাই। তবে কেউ চাইলে স্পেশালি এই গরুগুলো লং মেয়াদি প্রজেক্টে 10-12 লাখ 15 লাখ যে গরুগুলো বিক্রি হয়, এটা সেই ফ্রেমেরই গরু এবং সেই জায়গায় একটা সময় যাবে গরুগুলো। কেউ চাইলে ফিজিক্যালি এসে গরুগুলো দেখে নিতে পারবে। তবে আপনার আধুনিকায়ন খামারের জন্য এগুলো স্পেশাল গরু, আর এগুলোই হচ্ছে মানের গরু, সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ ব্রিড। ঠিক আছে কাদের ভাই, আমরা অবশ্যই স্পেশাল কোয়ালিটির গরুগুলো আরও আছে যেগুলো, সেগুলো এখন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে একটা একটা করে নিয়ে আসি। কাদের ভাই 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি আরও একটা একদম স্পেশাল কোয়ালিটির সুন্দর লাল টকটকে একটা বিশাল আকৃতির গরু নিয়ে আসছেন। আমরা ক্রেতা ভাইদেরকে এই গরুটা সম্পর্কে একটু জানাই। এটাও আপনার শাহিয়াল গরু, একদম খানদানিস টাইপের গরু হবে, অনেক বড় গরু হবে এটা। এটা আপনার অনেক শাহিয়াল জাতের গরু, অনেক বড় গরু হবে এটা। এটাই গরুটা এখনও দাঁত পড়েনি, আপনার এত বড় গরু হয়ে গেছে এখনও দাঁত পড়েনি। আর গরুর পেছনের অংশটা প্লাস পাগুলো একটু যদি ফলো করে দেখেন, অনেক ভারী এবং প্রশস্ত। জি। এবং এত বড় গরু হয়ে গেছে এখনও দাঁত হয়নি, সার্বিক দিক বিচার বিশ্লেষণ করলে এটা অনেক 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 বড় গরু হবে এটা। একদম অরিজিনাল জাতেরই গরু এবং জাতেরই বাচ্চা। যারা প্রকৃত, যারা খামারি, যারা ভালো গরু লালন পালন করে, যারা জাত নির্বাচন করে, যারা সচেতন, তারা এই গরুকে অবশ্যই পছন্দ করবে এবং নিক আর না নিক গরুর সার্টিফিকেট দিতে হবে। তবে সর্বোচ্চ বড় কথা, কোয়ালিটি ছাড়া আধুনিকায়ন খামারে, মডার্ন খামারে এসব গরু জাত ছাড়া গরু লালন পালন করলে প্রফিট করা খুব কঠিন। আর গরুকে ন্যায্য দামে কিনতে হবে সার্বিক দিক বিচার বিশ্লেষণ করে। 342 নম্বর ট্যাগ, এর দাম নির্ধারণ করা আছে 2,60,000 টাকা। জি, দামটাও একদম মনে হচ্ছে রিজনেবল। তারপরে আমরা ক্রেতা ভাইদেরকে সব সময় একটা কথা বলি যে আপনারা যারা বড় গরু খরিদ করেন বা বড় গরু যারা লালন পালন করেন, তারা অবশ্যই এই খামারগুলোতে, যারা এই সমস্ত বড় বড় গরু লালন পালন করেন, আপনারা খামার ভিজিট করেন, দেখেন, দাম যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করেই আপনার গরু আপনি খরিদ করেন। কারণ এই সমস্ত বিশাল আকৃতির যে গরুগুলো, এই গরুগুলো যদি আপনারা সরাসরি না দেখেন খামারে এসে, তাহলে কিন্তু আপনারা আইডিয়া করতে পারবেন না। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই ওজন কত বা এরকম জিজ্ঞেস করেন, কিন্তু সবচেয়ে ভালো হলো আপনি সরাসরি নিজে আসেন। আর যারা আসতে পারেন না, তাদের জন্য তো অনলাইন আছেই, আপনারা সরাসরি অনলাইনে ভিডিও কলের মাধ্যমেও দেখে এই গরুগুলো আপনারা কিনতে পারবেন। সব সুযোগই খামারে আছে ইনশাল্লাহ। তো আমরা আজকে দেখালাম। এখন তো কাদের ভাই আমরা এই অদাঁতের এই বিশাল আকৃতির গরুটাও নিয়ে যাই, পরবর্তীতে যে আরও সুন্দর সুন্দর অনেকগুলো গরু আপনি রাখছেন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এখন আমরা সেই গরুগুলো ক্রেতা ভাইদেরকে দেখাবো। গরু যদি কেউ স্পেশালি কুরবানিকে কেন্দ্র করে লালন পালন করতে চান, প্লাস লং মেয়াদি সময় নিয়ে গরু লালন পালন করতে চান, যারা সঠিক গরু লালন পালন করতে চান, বাংলাদেশের যে প্রান্তে থেকেই হোক, এরকম স্পেশাল গরু খামারে লালন পালন করবেন 6 মাস 1 বছর, আপনার খামার লাভের মুখ সর্বসময় দেখবে, আপনার মনের কাছে ভালো লাগবে। খামারে অভিজ্ঞ খামারি যারা আছে, যত এক্সপার্ট খামারি আছে, আপনার সুনাম বয়ে নিয়ে আসতে হবে নিশ্চয়ই। বাট আপনাকে গরু পালতে হবে। এখন আপনি কি গরু লালন পালন করবেন সিদ্ধান্ত আপনার। যদি জাতের গরু লালন পালন না করতে পারেন, আপনি যতই হন 1 বছর খামার করে, 2য় বছরে ধাকি ধুকি, 3য় বছরে আপনি নাই হিসাব, এটা এর বাইরে কোনো হিসাব নাই। আর জাত ধরে ধৈর্য ধরে ন্যায্য দামে গরু কিনবেন, প্লাস খাদ্য রেশনিং ঠিক মতো দেবেন, আপনাকে সেখান থেকে প্রফিট দিতেই হবে, এটাই বাস্তবতা। জি নিশ্চয়ই, অত্যন্ত সুন্দর কথা। তো আমরা পরবর্তী গরুটা দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদের উদ্দেশ্যে এখন একটা স্পেশালাইজড একটা গরু নিয়ে আসছি, একদম বিগ বডির একটা গরু। কাদের ভাই এই গরুটার একটু জাত সম্পর্কে আমরা ক্রেতা ভাইদেরকে একটু জানাতে চাই। এটা আপনার শাহিয়াল আর ব্রাহ্মার ক্রস। হ্যাঁ, একদম দাঁত হয়নি গরুটার। এ কত বড় গরু আর কত যে মোটাসোটা হবে, হ্যাঁ, এটা অকল্পনীয়। তবে এর মধ্যে সর্বোচ্চ জাত শাহিয়ালের যে জাতটা আছে, সেইটা বিদ্যমান আছে। এর কোনো অংশেই কম নাই। এর বডি থেকে শুরু করে এর শরীরের গলকম্বল, এসব গরু যদি আল্লাহ যদি সুস্থ রাখে, যে খামারে যাবে সে খামারকে উজ্জ্বল করবে।
এটাই বাস্তবতা। জি এটাতে দেখারও শৌখিনতা আছে, আপনার শৌখিন যে ক্রেতা আছে, শৌখিন যে কোরবানি যারা দেয়, মূলত এগুলোই হচ্ছে কোরবানির আদর্শ গরু। জি কারণ সৌন্দর্যের কোনো কিছুতে এটাতে ঘাটতি নেই, একদম দাঁত পড়েনি গরুটার। আর যখন দাঁত হবে তখন সুদের গ্রোথ অটো আগাতে থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আর গরু শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ সবল, জি কোনো প্রকার গরুতে কোনো খুঁত নেই, খাবার দাবার থেকে শুরু করে এ টু জেড সব কিছু ওকে। এবং শুধু একে যদি একটু ম্যানেজমেন্টটা একটু করতে হবে। ট্যাগ নাম্বার 343, দাম নির্ধারণ করা আছে 2,75,000 টাকা। জি কোনো ক্রেতা চাইলে কোরবানির জন্য স্পেশালি নিতে পারে। এটা নিঃসন্দেহে একটা ভালো গরুতে পরিণত হবে, নিঃসন্দেহে, জি এবং কোয়ালিটিফুল একটা গরু। আর আমার ব্যবসার সব থেকে বড়, লাইফের সব থেকে বড় যেটা সাকসেস, আমি কখনো জাত মানে কখনো ত্রুটি রাখিনি। আমি যে গরুই লালন পালন করছি এবং যে গরুই বিক্রি করছি, আমি এগুলো সর্বোচ্চ জাতকে আমি আগে প্রায়োরিটি দিয়েছি। কারণ বর্তমান খামার ব্যবস্থাপনায় যদি সঠিক জাত শনাক্ত না করা যায়, খামারের খাদ্য রেশনিং যদি কমানো না যায়, ন্যায্য দামে গরু কিনা না যায়, খামার হারায় যাবে, এটাই বাস্তবতা। কারণ এই গরুগুলোই 2,75,000 টাকা রেট দিয়েছি, 4 লাখ 5 লাখ অনেক এ শেপের গরু মানুষ কিনেছে, খামারে অসংখ্য আছে। কিনাতে যদি রং করে ফেলে, ও গরু বিক্রি করবে কে, কোথায়? সার্বিক দিক মিল হিসাব নিকাশ করলে আপনার খামার ব্যবস্থাপনা ভালো থাকবে। আমরা শুরুতেই যেহেতু বলছিলাম যে একটা স্পেশালাইজড একটা গরু দেখাচ্ছি, তো ক্রেতা ভাইরা এই গরুটা কিন্তু শুধু সৌন্দর্যের দিক থেকেই আমার মনে হয় না, এর কিন্তু মাংসের দিক থেকেও যারা নেবেন তারা নিঃসন্দেহে সে আইডিয়াটাও অবশ্যই করে নিতে পারবেন। এই গরুটার ক্ষেত্রে নিঃসন্দেহে একটা ভালো বিগ বডির একটা গরুর একটা ভালো উদাহরণ এই গরুটা হতে পারে। তো আমরা দেখালাম হলো আজকের 4 নম্বর গরু, এটা হলো 343 নম্বর ট্যাগ, 2,75,000 টাকা মূল্য। তো আমরা এই গরুটাও নিয়ে যাব, পরবর্তীতে যে আরও সুন্দর গরু আছে সেইগুলো ক্রেতা ভাইদেরকে আমরা দেখাবো। সুপ্রিয় খামারি ভাইরা, আমরা আপনাদের কাছে এখন যে গরুটা দেখাচ্ছি এই গরুটাও কিন্তু অত্যন্ত কালারফুল একটা গরু আর খুবই মোটাসোটা বিগ বডির একটা গরু। কাজে এই গরুটা সম্পর্কে একটু বলেন। এটা আপনার শাহিয়াল, বয়স 2 দাঁত, হ্যাঁ, কোরবানির একদম আদর্শ পারফেক্ট একটা গরু। জি, এগুলো হচ্ছে গুলশান বানানির কোরবানির গরু, এগুলো স্পেশাল গরু, স্পেশাল গরু, একদম কোয়ালিটিতে ভরপুর, পুরা শরীর মাংস এখনই 28টা হয়ে গেছে। বাট কোরবানির সময় এই গরুগুলোর ব্যাপক চাহিদা হয়, দাঁতে 2টা, আর সামনে যে সময় আছে আশা করি একদম সর্বোচ্চ রূপ নিয়ে তৈরি হবে কোরবানির উদ্দেশ্যে। তো এই গরুটাও কিন্তু একদম খুবই মানসম্মত এবং বিশাল বডির একটা গরু হবে, যেহেতু 2 দাঁত হয়েছে তার মানে নিঃসন্দেহে একটা ভালো ফিউচার এই গরুটার মধ্যে আছে। আর বিশেষ করে এই গরুটার কালারটার কিন্তু প্রশংসা করতে হবে, আর চোটটাও একদম পারফেক্ট একটা চোট। তো কাদের ভাই, এটা হলো 345 নাম্বার ট্যাগ, এটার দামটা একটু বলবেন। 2,55,000 টাকা দাম। দামটাও যথেষ্ট সাশ্রয়ী আমার মনে হচ্ছে। ক্রেতা ভাইরা দেখছেন যেটা 2,55,000 টাকা দাম। আমার মনে হয় যে এখন মাংসের দামেই আসলে এই গরুটার দাম বলা হয়েছে। তারপরেও আমরা যাচাই বাছাই করার জন্য আপনাদের সব সময় আহ্বান করি। তো ক্রেতা ভাইরা, আমরা একটা করে 5টি একদম জাতমান সম্পন্ন গরু আমরা দেখিয়েছি আপনাদেরকে। তো যদি কোনো ক্রেতা ভাইয়ের ভালো লাগে, যারা শৌখিন অনেক বড় বড় খামারি আছেন দেশে, তাদের যদি 5টা গরুই ভালো লেগে থাকে আপনারা একসঙ্গে নিতে পারেন। সেক্ষেত্রে কাদের ভাই, সেক্ষেত্রে কি কিছু ডিসকাউন্ট হতে পারে? হ্যাঁ, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করা যাবে। আর সবচেয়ে বড় সুবিধা যে আমার এখানে কোরবানির বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, যারা কোরবানির গরু যারা বুকিং করতে চান এখানে রাখতে পারেন। আর এখন খরচ নির্ধারণ করা হয়েছে, এবার বড় গরুতে 300 টাকা, ছোট গরুতে আলোচনার সাপেক্ষে সেটা একটা নির্ধারণ করা হবে। আর যেহেতু কোরবানির সামনের সময় আছে, কোরবানির গরু যারা খরিদ করে রাখতে চান এখনই যদি সুবর্ণ সময়, কারণ
শীতের পরেই জানুয়ারির পরেই গরুর বাজার আমার একটা দৃঢ় বিশ্বাস একটু হলেও বেড়ে যাবে। আর যেহেতু এখন শীতের পরে যা গরুর বাজার বেড়ে যায়, আর সে সময় হয়তো আমাদের বুকিং ক্যাপাসিটি নাও থাকতে পারে, যেহেতু ফার্মে যেহেতু লালন পালন করে দেওয়া হয়, সেক্ষেত্রে যারা লালন পালন করে রাখতে চান কোরবানির গরু কিনে, তারা অতি সত্বর যোগাযোগ করুন। বিশেষ করে যদি কেউ চায় এইটাকে শনাক্ত করে রাখতে পারেন এই গরুটা স্পেশালি, কারণ এর খাদ্য চাহিদা ভালো, একে সব কিছু করা হচ্ছে ম্যানেজমেন্ট থেকে শুরু করে A to Z এ পর্যন্ত ভালো আছে, এবং নেক্সট চাইলে কেউ রাখতে পারবেন এটা। জি, ঠিক আছে কাদের ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ক্রেতা ভাইরা যারা এই ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে ছিলেন, তাদের প্রত্যেককেই 2024 সালের শুরুতেই আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সঙ্গে আপনাদেরকে খামার ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।